আমার কি সমস্যা প্রেম করছেন কি প্রেম করে টাকা গেছেন ওরে বাপরে বাপ কি গুসাঙ্গুর মতন মাসুরি করছেন হ্যাঁ মাসুরি করে নি প্রেমিকের খাবেন হ্যাঁ হেলার হালা আবার আবার বরিশত কোন শর্মে তোরে অন হানিতে শুবাম চস মাছ গল হালার ফুহালা সব চুরি করে খাই গেলেছে কারণ মানে নত শিকার আপনার মাছ দড়ি ফানা দিবি একসার বান্ধব বুঝছস কোনো দিকে দড়িতে ফালাই দিতি না ঠিক আছে একসার বান্ধব চপ বেড়া বেয়াদব মাছ চুরি করে নি প্রেমিকের খাবার নিজে না খাই মাফ করে দাও আমার পিতাটা আমাকে মাফ করে দাও তোরে মাফ করতাম হারি একসত্যি তুই তিন বেলা খানা খাইবি ঠিক মতন চলবি আর বাড়ির যত সমস্যা আছে ইঁদুর মিঁদুর আছে বিগুন্ডে হরা দিবি ঠিক আছে কোনো মতে যাতে সারটা ইঁদুর না খাইতে পারে খানাটা না ইঁদুর না খাইতে পারে ঠিক আছে তুই খাবি তোর খানা ফ্রি ঠিক আছে তবে তিন বেলা খানা ঠিক আছে বিড়ি টিড়ি টানবি সেটা হইতো না বিড়ি টিড়ি খানা হইতো না আলাদা চকলেট মকলেট হইতো না দুধ টুধ খানা হইতো না শুধু তিন বেলা খানা খাবি ঠিক আছে আমরা যা খামু যা পাইবো তোর তা দিব ঠিক আছে একেবারে মনে থাকবে তখন যা যা জায়গায় ব্যাগে বইতে আস না কিসে মন খারাপ কিনলে হতাশ করলাম তোরে বেটা আমার কথা কর